আসসালামু আলাইকুম। আমার হাতে একটি কিবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। বাজারে অনেক ধরনের কিবোর্ডই পাওয়া যায়। এফোরটেক এবং লজিটেক খুবই বাজিমাত করতেছে, আপনারা জানেন। তবে এফোরটেক এবং লজিটেকের দাম তুলনামূলকভাবে একটু বেশি হওয়ায় আমাদের সাধ্যমতো কিবোর্ড আমরা পাই না। তো আজকে আমি যে কিবোর্ডটা দেখাচ্ছি সেটা এফোরটেক বা লজিটেকের অর্ধেক দাম। মাত্র 400 টাকা দিয়ে আমি এই কিবোর্ডটা পারচেস করেছি। এই কিবোর্ডটা এখন আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো। আমার লাইফে আমি এত নরম কিবোর্ড কোনো দিন দেখিনি বা ইউজ করি নাই। প্রথমে আমি এই কিবোর্ডটা কিনতেই চাই নাই, যে 400 টাকার মধ্যে একটা কিবোর্ড কিনবো, কেমন না কেমন হবে। কারণ আমি সাধারণত এফোরটেক এবং লজিটেক ইউজার, কিন্তু এখন থেকে আমি ইনশাল্লাহ নিয়মিত গিগাসনিকের এই কিবোর্ডটাকে ইউজ করব। কারণ এই কিবোর্ডটা একদম নরম এবং আপনাকে যদি আমি বলি যে আপনি যদি কোনো তুলার উপরে হাত রাখেন যেরকম সফট মনে হবে, এই কিবোর্ডের কিগুলাও ওই রকমই সফট। এই কিবোর্ডটা হলো গিগাসনিক ব্র্যান্ডের একটা কিবোর্ড। তো আমার বন্ধুর সাজেশনে আমি কিবোর্ডটা পারচেস করি। দেন এই কিবোর্ডটা কেনার পরে আমি সত্যি অবাক হয়ে গেছি যে এত অল্প টাকার মধ্যে, অর্থাৎ মাত্র 400 টাকা দিয়ে আমি এই কিবোর্ডটা কিনেছি। যে আমার দর্শকদেরকে এই কিবোর্ডের ব্যাপারে একটু জানিয়ে দিই। আমার যতগুলা ভিডিও, আমার ভিডিওতে কোনো ফ্যাক কিছু নাই। কারণ আমার ভিডিওতে আমি সব কিছু অথেন্টিক দেখাই। আমার এই ভিডিওটা 100% রিয়াল। আপনি যখন কিবোর্ডটা বাজারে কিনতে যাবেন, কেনার পর যখন নিজে হাতে নেবেন, একটু টাইপ করে দেখবেন কি পরিমাণ নরম এবং তুলতুলে, এবং কিবোর্ডটা খুবই টেকসই। আমার কাছে ভালো লেগেছে। তো আপনারা অল্প টাকার মধ্যে কিবোর্ডটা কিনেন এবং আনন্দের সহিত ইউজ করেন। আল্লাহ হাফেজ।